হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে আমার এবং আমার পাখিদের একটি স্টোরি শেয়ার করব। এই স্টোরিটা নভেম্বর মাস থেকে শুরু হয়। ওই মাসটা ছিল আমার বার্থডে। বিয়ের পর আমার ফার্স্ট বার্থডে ছিল। আমার হাজব্যান্ড ওই মাসটাতে অনেক কিছুই গিফট করেছে আমাকে। এর মধ্যে পাখি ছিল একটা। বার্থডের 15 থেকে 20 দিন আগে আমাকে একজোড়া পাখি কিনে দেয়। তো সেজন্য আমি পাখি কিনতে চলে যাই। আমি একজোড়া পাখি কিনি যারা অলরেডি ডিম বাচ্চা করেছে এবং সামনে ডিম বাচ্চা হবে এই রকম। তো পাখি কিনি, পাখির খাঁচা সব কিছুই কিনা হয়, কিন্তু পাখির খাবারটা কিনতে ভুলে যাই। সেজন্য আমি রিকশায় বসে ওয়েট করছিলাম এবং আমার হাজব্যান্ড রিকশা থেকে নেমে পাখির খাবার কিনতে চলে যায়। এইদিকে রিকশাওয়ালা মামা আমাকে জিজ্ঞাসা করছিল পাখিটি কত নিয়েছে, পাখিটাকে কিভাবে রাখবো, এই খাঁচাটার দাম কত, এভরিথিং এগুলো জিজ্ঞাসা করছিল। পাখির নাম কি। তো এরকম করতে করতে আমার হাজব্যান্ড চলে আসে এবং আমরা বাসায় চলে আসি। আর এটা হলো প্রথম দিন যখন পাখির খাঁচার মধ্যে আমি হাত ঢুকাই, তখন এভাবে কেটে যায়। আর হাত দেওয়ার রিজনটা ছিল আমার পাখিটি প্রথম দিনই একটা ডিম পেড়েছিল এবং ডিমটা হাঁড়ির মধ্যে তুলে দিয়েছিলাম। এর 2 দিন পরেই দেখি ডিমটা ওরা ভেঙে ফেলেছে। ওই দিন অনেক কান্না করেছিলাম, কারণ আমি পাখির ডিমটা নিয়ে অনেক খুশি ছিলাম। ভেবেছিলাম যে না, আরও ডিম পারবে, কিন্তু আর ডিম পারেনি। তো এভাবে চলতে থাকে। 5-7 দিন পরে আবার ওরা ডিম পারে পাখিটা। এইভাবে আস্তে আস্তে 7টি ডিম পারে। আগের ওই ডিমটি সহ টোটাল 8টি ডিম পেড়েছিল আমার পাখিটি। প্রায় 19-20 দিন পর এখান থেকে ডিম থেকে বাচ্চা হয়। প্রথম বাচ্চাটা যখন হয়েছে তখন পাখিরা এত চেঁচামেচি করছিল আর আমি এতটা খুশি হয়েছিলাম যা বলার মতো না। তারপর দেখতে দেখতে 1টা 2টো 3টে বাচ্চা হওয়া শুরু করে, কিন্তু তখন আমি অনেক অসুস্থ হয়ে পড়ি, যার জন্য ওদের পরিচর্যা করতে পারিনি এবং খেয়াল রাখিনি। তো এইভাবে আস্তে আস্তে দিন যায়, ডিম থেকে বাচ্চা হয়। এইভাবে টোটাল এই ডিম থেকে 7টি ডিম থেকে 5টি বাচ্চা হয়। একটি ডিম আবার আমি ভেঙে ফেলি, আমার ভুলের জন্য ভেঙে যায়। তো 6টি ডিম থাকে। এই 6টি ডিমের মধ্যে 5টি ডিমে থেকে বাচ্চা হয়। এই 5টি বাচ্চার মধ্যে থেকে 2টি বাচ্চা না চাইতেই কীভাবে জানি মরে যায়। এখানে দেখা যাচ্ছে যে এখন দ্বিতীয় বাচ্চাটিও হয়েছে। আস্তে আস্তে তৃতীয় বাচ্চাটিও হয়ে যায়। এভাবেই আস্তে আস্তে অনেকগুলো হয়, কিন্তু আমার অবহেলার কারণে 2টি বাচ্চা মারা যায়। তো ওই দিন অনেক কান্না করেছিলাম, অনেক মন খারাপও হয়েছিল। একটু অবহেলার কারণে আমার বাচ্চাগুলো মারা যায়। যাই হোক, ওই 3টি বাচ্চা আর একটি ডিম থাকে। ওই ডিম থেকে আর বাচ্চাটি হয়নি। তো অবশিষ্ট আমার 3টি বাচ্চাই রয়ে যায়। এখন আপনারা যে পাখিটিকে দেখতে পাচ্ছেন, সেই বাচ্চাগুলোর মধ্যে একটি বাচ্চা। আরেকটা জিনিস কি, আমার পাখিদের বিশেষত্ব হচ্ছে ওদের চোখগুলো লাল লাল, অনেক কিউট, এত মায়াবী চোখ, মাশাআল্লাহ। এতটা কিউট আমার পাখির বাচ্চাগুলো, বলার মতো না। ওরা 1 মাসও হবে না ওদের এখন। তো এখনই ওরা কামড় দিতে শিখে গেছে, এমনকি আমাকে অনেকবার কামড়ও দিয়েছে। আমি ওদের হাতে নিয়ে বসে একটু সময় কাটাই ওদের সাথে। মাঝে মধ্যে যখন মন ভালো থাকে না, আমার হাতেই পাখির বাবুটা ঘুমিয়ে গেছে।
আর এই শীতের মধ্যে সত্যি পাখিগুলোকে বাঁচিয়ে রাখা একটি চ্যালেঞ্জের মতো ছিল আমার কাছে, কেননা আমি প্রথমবার কোনো কিছু পোষা প্রাণী পালছিলাম। অনেক কষ্ট হচ্ছিল। আমাদের বাসায় সাধারণত অনেক বেশি ঠান্ডা পড়ে, কারণ নদীর পাশেই আমাদের বাসা। তো এত বাতাসের মধ্যে ও ঘুমাচ্ছিল, তখন আমি ওকে বারবার ডাকছিলাম বাবু বলে। তো ওই যে পরপর তাকাচ্ছিল, আমাকে দেখছিল। এই মোমেন্টগুলো এতটা মধুর আর এতটা খুশি যা বলার মতো না। আলহামদুলিল্লাহ, আমার পাখির বাচ্চা 3টাই সুস্থ আছে। 2টা পাখির বাচ্চা সাদা কালার হয়েছে তাদের মায়ের মতো, আর একটা পাখি একটু আলাদা হয়েছে, একটু আকাশি কালার মাঝখানে সাদার মধ্যে। এই পাখিটা অনেক সুন্দর। আমার পাখির বাচ্চাগুলো অনেক দুরন্ত এবং অনেক চালাক। এখনও খেতে পারে না যদিও, তাও অনেক কিউট। অনেক ছোট তো, তাই। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন যাতে আমার পাখির বাচ্চাগুলো সুস্থ থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।